দেখছেন আজকে রান্না ঘরের ডাস্টবিনের বালতিটা কেন দেখাচ্ছি? দেখুন ডাস্টবিনের বালতি থেকে কি বেরোয়। ডাস্টবিনের বালতি থেকে মাঝে মাঝে বেড়ালো বেরোয় আমার ঘরে আর কি। তো হঠাৎ করে আমি এইভাবে পায়ে করে টেনে ডাস্টবিন ফেলি। তো আমি হঠাৎ করে পায়ে করে টানতে গিয়ে দেখি অসম্ভব ভারী বালতিটা। আমি কি এমন ফেললাম, এই তো সকালে ডাস্টবিন ফেলে দেওয়া হয়েছে, দু চারটে প্যাকেট ফেলেছিলাম। তারপরে দেখি এই যে ডাস্টবিনের মধ্যে থেকে বেরোচ্ছে আমার বেড়াল, আমি খেতে দিই না কিছু দিই না। এখানে দেখেছো ডাস্টবিনের ভেতরে ঢুকে বালতির মধ্যে দুজনে ঢুকে কি করছে না, মাংসের দু চারটে প্যাকেট ফেলেছিলাম সেইগুলোর রক্ত চেটে চেটে খেয়ে নিজেদের মুখে ফেস প্যাক হিসেবে লাগিয়ে নিয়ে এখন একজন বেরিয়ে গেল। আর এই যে ঘেরা ঘেরা বেড়ালটা, হ্যাঁ এই যে ঘেরা বেড়ালটা দেখো এখনো এখনো চাটছে আবার দেখছে, আর সব কুকিরটি দেখছে, তার মা বসে বসে সবকিছু দেখছে। হ্যাঁ এখন তাকে ডাস্টবিনের বাড়ি থেকে উদ্ধার করে এনেছি আমি, কারণ এতটাই গেঁড়া নিজে উঠতে পারে না, কিন্তু মানে নিজে বেরোতে পারে না, কিন্তু কি করে ঢুকেছে আমি জানি না। এই যে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, আবার রক্তটা ফেস প্যাক হিসেবে মুখেও লাগিয়ে নিয়েছে, পায়েতেও লাগিয়ে নিয়েছে। হ্যাঁ এই দেখুন নাককুটা কি সুন্দর লাগছে, পুরো চিড়ির মতন দেব একটা কামড়। কোনো মানে এত যে বকছি এত যে কিছু বলছি ওর তাতে কোনো যায় আসে না, ও নিজের মুখ পরিষ্কার করতে ব্যস্ত। দেখেছেন তৃপ্তি করে খাবার পর বেড়ালে এরকম করে, তো সেও ওরকম করছে। কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো মানে আফসোস নেই যে ডাস্টবিনের বালতিটা সে ঢুকে গেছে। একে তো বৃষ্টি হচ্ছে আমাদের পুরোনো মোটা দেয়ালের বাড়ি, ভীষণ ঠান্ডা, তার উপর বেড়ালদের তো চান করানো মানে খুব রিক্সি, তার উপর ওর দু মাস বয়স, ঠিক আছে, তার উপরে ও এরকম কাণ্ড করলো। এখন আমি কি করে পরিষ্কার করবো আমি ভাবছি। আর এখানে এই যে একজন আমাদের ছোট্ট হলো, সেও তো ঢুকেছিল, সে লাফিয়ে বেরিয়ে গেছে। এবার মা মাসি আর এক বোন সবাই মিলে দেখছে, আরে বাহ গায়ে কি পারফিউম, কি সুবাস, কি সুন্দর গন্ধ, কোত্থেকে কি করে পেলি তোরা? এবার দেখেছো মুখের গন্ধ শুকছে, মারপিট হয়ে যাচ্ছে। ওই যে দেখুন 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 দেখছে যে কোত্থেকে কোত্থেকে এত সুন্দর গন্ধ পেলি তুই, কি করে পেলি, কোত্থেকে পেলি আমাকেও বল, এইরকম একটা মনোভাব। তো এই হচ্ছে আমার বেড়ালের কীর্তি,